বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমিকম্প। সিরিয়া এবং তুরস্ককে আঘাত হানে ভয়াবহ ভূমিকম্প। সবাই ঘুমিয়েছিলেন, খুব ভোরে ভূমিকম্পটি আঘাত হানে। এই অঞ্চলে দীর্ঘদিন ভূমিকম্প হয়নি, তাই প্রস্তুতি কম ছিল। সোমবারে ভূমিকম্পে তুরস্কে প্রায় 100 কিলোমিটার ক্ষয়ক্ষতি হয়েছে। বড় বড় ভবনগুলি ধসে পড়েছে, মৃত্যুকূপে পরিণত হয়েছে গাজিয়ান। ঘুমাবার ফলে অনেকে ভবন থেকে বের হতে পারেনি, যার ফলে ভবনের নিচে অনেকে চাপা পড়েছে। সিরিয়া এবং তুরস্কের ভবনগুলি খুবই নাজুক, তাই ক্ষয়ক্ষতির পরিমাণও বেশি। উদ্ধার কর্মীরা হিমশিম খেতে হচ্ছে, সঠিক জায়গা পৌঁছাতে অনেক বেগ পেতে হচ্ছে। যে কোনো ভূমিকম্প চেয়ে একটি ভয়াবহ ভূমিকম্প। গত 10 বছরের মধ্যে মাত্র 2টি ভূমিকম্প এই মাত্রা ছিল, আর এর আগে 10 বছরে মাত্র 4টি ভূমিকম্প এই মাত্রা ছিল। জীবিতদের উদ্ধারে পরবর্তী 24 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। 48 ঘন্টা পর জীবিত মানুষের সংখ্যা অনেক কমে যায়। তুরস্কের 7 দিন জাতীয় শোক পালন করছে, 10টিরও বেশি এলাকায় জরুরি অবস্থা ঘোষণা করছে। 70টিরও বেশি দেশ সাহায্য পাঠানোর প্রস্তাব দেয়। 12,000 কর্মী উদ্ধার কাজে নিয়োজিত আছে এবং অনেক বিদেশিরাও উদ্ধার কর্মী পাঠাচ্ছে। কাতার তুরস্ককে সিরিয়ায় 10,000 ভ্রাম্যমাণ ঘর পাঠানোর প্রস্তাব দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে উভয় দেশে মানুষের ক্ষয়ক্ষতির সংখ্যা 2 কোটিরও বেশি হবে। নিহত সংখ্যা 20,000-এরও বেশি। জাতিসংঘের মহাসচিব বলেছেন যত দ্রুত পারেন আপনারা এই দেশ দুটিকে সাহায্য করেন। ইরান, জার্মানি ও মেক্সিকো সহায়তা পৌঁছেছে তুরস্ক সিরিয়ায়। তুরস্কে আজ পর্যন্ত নিহত সংখ্যা 25,000-এরও বেশি হয়ে গেছে। 50 ঘন্টার পর শিশু আহমেদকে জীবিত উদ্ধার করা হয়েছে। শুধুমাত্র পানি খাইয়ে উদ্ধারকর্মীরা তাকে বাঁচিয়ে রেখেছে। আহতদেরকে হেলিকপ্টারে করে ইস্তাম্বুলে নিয়ে যাওয়া হচ্ছে। বৃহৎ রাষ্ট্রগুলি সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে। নিজেদের 1 মাসের বেতন দেওয়ার ঘোষণা দেয় তাইওয়ানের প্রেসিডেন্ট আর ভাইস প্রেসিডেন্ট। শুধু উদ্ধার হচ্ছে মৃত্যু লাশ আর লাশ। চারিদিকে ভবনগুলি, বড় বড় ভবনগুলি ধসে পড়েছে। ধারণা করা হচ্ছে এই সকল ভবন নির্মাণ করার সময় সঠিক পদ্ধতি গ্রহণ করা হয়নি, যার জন্য এই ভবনগুলি খুবই নাজুক পরিস্থিতিতে ছিল। জীবিত মানুষের সংখ্যা নাই বললেই চলে। দিন দিন নিহত সংখ্যা বাড়ছে। সরকারি, বেসরকারি এবং আন্তর্জাতিক সাহায্য চারিদিক থেকে আসছে। তুরস্ক সিরিয়ার জন্য $10 কোটি ঘোষণা দেয় UAE। $44 লাখ পাঠাচ্ছে চীন। 45 লাখ পাউন্ড পাঠানো ঘোষণা দেয় ইউরোপীয় ইউনিয়ন। হে আল্লাহ, আপনি সবাইকে হেফাজত করুন। হে আল্লাহ, আপনি সাহায্য করুন, এই করুন সবাই। আপনি ছাড়া কেউ নাই আমাদের। আর আপনি রক্ষা করুন এই সিরিয়া তুরস্ক জনগণকে, বিশেষ করে মুসলিম ভাই বোনদেরকে। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো, তুমি আমাদেরকে মাফ করে দাও। তুমি মহান, আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করো। ধন্যবাদ সবাইকে।